এসওজি এবং ভক্তিনগর থানার পুলিশের যৌথ অভিযানে শিলিগুড়িতে নিষিদ্ধ নেশার সামগ্রী সহ গ্রেফতার দুই ধৃতদের নাম রনি ঘোষ ও সন্তোষ মাহাতো। দুজনই শিলিগুড়ি পুর নিগমের 40 নম্বর ওয়ার্ডের বাসিন্দা। বেশ কয়েক মাস ধরেই শহরে নিষিদ্ধ নেশার সামগ্রীর কারবার চালাচ্ছিল ধৃতরা। স্কুটি নিয়ে শহরের বিভিন্ন জায়গায় গিয়ে মাদক পৌঁছে দিত তারা। সম্প্রতি বিষয়টি জানতে পারে এসওজি। এরপরে ভক্তিনগর থানার পুলিশকে সঙ্গে নিয়ে গতকাল রাতে শিলিগুড়ির সেবক রোডে হানা দেয় এসওজি। নিষিদ্ধ নেশার সামগ্রী সহ গ্রেফতার করা হয় রনি ও সন্তোষকে। ধৃতদের কাছ থেকে প্রচুর পরিমাণে নিষিদ্ধ নেশার ট্যাবলেট সহ নিষিদ্ধ কাফ সিরাপ উদ্ধার হয়েছে। শুক্রবার ধৃত দুজনকে আদালতে তোলা হয়। 50,000 लोगों को अपनी मंजिल से है जोड़ा और नई उत्साह के साथ आए हैं फिर से थामने आपका हाथ। श्री शांति होंडा।